লোকটা গাছ থেকে নারকল পেড়ে নিয়ে আসে এবং ভয়ে ভয়ে আশপাশে দেখতেছিল হাঙর আছে কিনা। তো লোকটা একশোটা তীরে চলে এসে এখান থেকে একটা ডান্ডা উঠিয়ে নেয়। এবার লোকটা হঠাৎই সমুদ্রে একটা খরগোশ দেখতে পায়। লোকটা খরগোশকে নিয়ে এসে হাড়ির ভিতরে বসিয়ে দেয় রান্না করার জন্য। তবে খরগোশ যখন বুঝতে পারে তখন 1 চামচ পানি দিয়ে আগুন নিভিয়ে দেয়। লোকটা খরগোশকে উল্টাপাল্টা বুঝিয়ে ওইখানেই বসতে বলে এবং একটা ম্যাচ আনার জন্য জাহাজের দিকে ফিরে যায়। লোকটা তাড়াতাড়ি এসে জাহাজ থেকে একটা মেজের কাঠি উঠিয়ে নেয় এবং আবার দ্বীপে ফিরে আসে। মিউজিক